3 নম্বর। বাপ রে কি দিন আজকে, তোমার দিন। ভেঙে গিয়েছে এখানে। এই তো। এই গাইস, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আমি মামা বাড়িতে, আর মামা চলছে মাছ ধরতে, তাই আমি মামার পিছু নিলাম। চলো দেখা যাক আজকে কি কি হয়। আর একদম স্কিপ করো না, সঙ্গে থেকে শেষ অবধি, অনেক মজার মজার জিনিস আছে। চলো। তো নদীতে পৌঁছতে না পৌঁছতেই দেখতে পেলাম একটা মিষ্টি আলুর ক্ষেত। তো চলো সেটা দেখাবো তোমাদেরকে একটু পরেই। আর এদিকে মামা অলরেডি শুরু করে দিয়েছে বড়শিতে আধার লাগানো, মানে একটা ছোট মাছকে বড়শিতে লাগাচ্ছে বড় মাছকে শিকার করার জন্য। তো চলো দেখি বড়শি দিয়ে মাছ ওঠে কি না। এখন ছুঁড়ে ফেলবে সেখানে, তারপর সেটা ধীরে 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 নিজের দিকে টেনে আনবে, যাতে অন্য বড় মাছ তার নড়াচড়া দেখে বুঝতে পারে সেখানে শিকার আছে। এইভাবেই, ঠিক এভাবেই। তো আমি এদিকটায় এখানে ভিডিও করছি, মামা ওখানে এভাবেই মাছ ধরার চেষ্টা করে যাচ্ছে। প্রচণ্ড রৌদ্র গাইস। তো যেমন বলেছিলাম যে তোমাদেরকে দেখাবো মিষ্টি আলুর ক্ষেত, তো এই সেই মিষ্টি আলু। আমি চেষ্টা করছি একটা মিষ্টি আলু বের করে দেখাতে। এটা আমাদের মামারই পরিচিত একজনের ক্ষেত, তাই আমি দেখাতে পারছি। তো এখানে একটা পেয়েছি অবশেষে। এই তো প্রায় বেরিয়ে এসেছে। বেশ ভালোই সাইজের একটা মিষ্টি আলু। এটা অ্যাকচুয়ালি সাদা রঙের মিষ্টি আলু। তো এই সরু সরু পাতাগুলি হচ্ছে সাদা মিষ্টি আলুর, যেটা মাত্রই তুলে দেখালাম একটা। আর এই যে একটু বড়টে ধরনের যে পাতাগুলি দেখছো, এগুলি হলো লাল লাল মিষ্টি আলুর। তুলে দেখানোর চেষ্টা করছি। মনে হচ্ছে পেয়েছি একটা লাল মিষ্টি আলু, দেখা যাক কতটা তুলতে পারি। এই তো কিছুটা ভেঙে গিয়েছে এখানে। এই তো ধুয়ে পরিষ্কার করে দেখাচ্ছি দুটো একসাথে। একটা সাদা রঙের মিষ্টি আলু, একটা হচ্ছে লাল রঙের মিষ্টি আলু। ছোটবেলায় অনেক খেতাম, এখন তো পাওয়াই যায় না। মামা বাড়িতে এসে পেলাম, তো ঠিক এভাবেই চুলে চুলে খেতাম। খেয়ে দেখাচ্ছি। বেশ ভালোই খেতে। এই যে এখানে একটা শোল মাছ ভেসে আছে, এই যে এটা। মামা দৌড়ে আসছে। তো ছিপের সাহায্যে ঠিক ওর মুখের সামনে আধার ফেলা হচ্ছে, কিন্তু কোনোভাবেই সে বড়শিতে আসছে না। তাই মামা আমাকে বলল যে বাড়ি থেকে কোচা বলে একটা, অনেকে কোচ বলে থাকে, একটা মাছ মারার যন্ত্র হয়, সেটা নিয়ে আসতে। তো আমি যাচ্ছি মামা বাড়িতে। তো আমি নিয়ে নিয়েছি এখন মামা বাড়ি থেকে সেই কোচা। 2 রকমের আছে, ছোট মাছ এবং বড় মাছের। তো দুটোই আমি নিয়ে নিলাম। তো চলো দেখা যাক এরপর কি হয়। কোচ নিয়ে আসা মাত্রই অ্যাকশন শুরু। ওখানে একটা মাছ দেখা যাচ্ছে, জানি না কতটা বোঝা যাচ্ছে, মানে সেই মাছটাই যেটা দেখে গিয়েছিলাম। চেষ্টা হবে এখন সেটাকে ধরার। মিস্টেক। তো এরকম মিস হতে হতেই মামা ওই পাশে একটা মাছ সম্ভবত ধরেছে। তো আমি তখন শুরু থেকে ভিডিও করতে পারিনি, তার জন্য দুঃখিত। তো এই সেই প্রথম মাছ আজকের।
দেখতেই পাচ্ছ কতটা বড়, 600 গ্রামের মতো ওজন হবে বা এর বেশি হতে পারে, 550-600 তো হবেই। এই হচ্ছে সেই মাছটা, একেই আমরা বলে থাকি শোল মাছ, আর ইংরেজিতে বলা হয় স্নেক হেড ফিশ। এই সেই মাছ, হাতে থাকা অবস্থা বোঝা যাচ্ছিল না যে কতটা বড়। এই দেখো, এই যে জার, সেন্টার ফ্রুট চকলেটের জারগুলো যেরকম হয় সেরকমই বড় একটা জার। এই যে সেই মাছ, প্রায় দ্বিগুণেরও বেশি হবে। ঢোকাচ্ছি ভিতরে, আর ওইদিকে মামা অব্যাহত দ্বিতীয় প্রচেষ্টায়। দেখা যাক এবার কি হয়। এবার শুরু থেকে ভিডিও করছি, কোনোভাবে মিস করা যাবে না। লেগেছে সম্ভবত লেগেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেগেছে। আমি যাচ্ছি ওই দিকটায়। লেগেছে। সেকেন্ড কি দিন আজকে, সত্যি সত্যি আগেরটার মতনই সাইজ পায়। খোলার চেষ্টা হচ্ছে, দারুণ দারুণ। সর্বনাশ, 3 নম্বর, এটা 3 নম্বর। বাপরে কি দিন আজকে, সর্বনাশ। ওরে বাপরে, তো অনেকের মনেই হতে পারে যে একটাই মাছ বারবার করে দেখানো হয়েছে হয়তো, কারণ এরকম ভিডিও চলে আজকাল ইউটিউবে। এই জন্য আমি 3টে মাছকে একসাথে দেখিয়ে দিচ্ছি। আজকে এইটুকুই মাছ মারা ছিল আমাদের। মামাকে বললাম চলো, আর মারতে হবে না, মামা তবু চেষ্টা করে যাচ্ছিল। তো প্রচণ্ড টায়ার্ড, তাই এখন বাড়িতে ফিরছি। মোটামুটি জোর করেই মামাকে নিয়ে যাচ্ছি, কারণ মামার প্রচণ্ড মাছ মারার নেশা। তো যাচ্ছি, দেখছো কীভাবে নিয়ে যাওয়া হচ্ছে ওই 3টে মাছ। তো আর ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।